আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা একটি ডেস্কটপ কম্পিউটার ক্রয় করেছেন। আপনারা এসেছেন কোথায় থেকে এবং আপনাদের পরিচয় যদি দিতেন? আমার নাম মোহাম্মদ মুন্না, আমরা এসেছি মালিবাগ থেকে। ঢাকা মালিবাগ। হ্যাঁ, ঢাকা মালিবাগ 1219। আমার নাম মোহাম্মদ স্বপন, আমি স্বপন। এসেছি মালিবাগ চৌধুরীপাড়া থেকে। আচ্ছা আমার আচ্ছা ছেলেকে নিয়ে আসি কম্পিউটার কেনার জন্য। আচ্ছা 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 এখন তার পছন্দ হয়েছে, আমরা এখন চলে নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা। এখন আপনারা যে আমাদের এখানে এসেছেন, বেশ বেশ কিছু সময় স্পেন্ড করছেন এখানে, কেমন লেগেছে আমাদের এখানে এসে? আমাদের এখানে এসে খুব ভালোই লাগছে। আপনি আমাদের সম্পর্কে কিভাবে জেনেছেন এবং আমাদের শোরুমে কিভাবে এসেছেন যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন। ভাইয়া মূলত আপনাদের একটা ওয়েবসাইট আছে গুগলে, selltech.com, সেখান থেকে আমি জেনেছি। আর প্লাস আপনার একটা ইউটিউব চ্যানেল আছে মেহেদি 360 বিডি, ওখান থেকে আমি বিভিন্ন ধারণা নিই আপনার দোকানে কোন প্রোডাক্টটা কীরকম চলতেছে বা কীরকম বিল করলে ভালো হবে, এইভাবে আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে আমি জানতে পারি। আর আজকে যে বিলটি আপনারা করছেন এখানে মূলত যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি হলো অ্যাথলন 3000G। জি। এবং MSI ব্র্যান্ডের A320 মাদারবোর্ড রাখা হয়েছে। আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলি যে টোটাল বিল্ডে খরচ পড়েছে 30,700 টাকা। জি। এর মধ্যে 19 ইঞ্চ মনিটর ছিল, রিলাইসিস ব্র্যান্ডের মনিটরটি ওনাদের খুব চয়েস ছিল আর কি। এছাড়া এফোটেক ব্র্যান্ডের জেনুইন এফোটেক ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস রাখা হয়েছে। স্পেশালি এই ক্যাসিংটি সম্পর্কে হয়তোবা অনেকেরই খুবই আগ্রহ আছে। এটি হলো এক্সট্রিম V3 ক্যাসিং, যেটি কিন্তু এখন আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। যারা এক্সট্রিম V3 ক্যাসিং দিয়ে আপনাদের পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা ক্যাসিংটি নিতে পারেন। ক্যাসিংয়ের উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, যেটা আসলে খুবই চমৎকার। উপরে চাইলে কিন্তু ক্যাসিংয়ের ফ্যান আপনারা অ্যাড করতে পারবেন। 2টি USB পোর্ট আছে, এটি পাওয়ার সুইচ, এটি রিস্টার্ট সুইচ। অর্থাৎ ক্যাসিংটি আমার কাছে কিন্তু জোস লেগেছে। সুতরাং এই ক্যাসিংটি অত্যন্ত জনপ্রিয় একটি ক্যাসিং বটে। যাদের ক্যাসিংটি নেওয়ার ইচ্ছা আছে নিতে পারেন। এই বিল্ডেও ক্যাসিংটি রাখা হয়েছে। আরও এখানে একটি ওয়াইফাই রিসিভার রাখা হয়েছে। 8GB র্যাম এবং 256GB NVMe সহ কনফিগারটি পড়েছে 30,700 টাকা। আচ্ছা, এখানে যদি আপনাদের আরও কিছু বলার থাকে যে কনফিগারটি নিয়ে যে কী ধরনের কাজ আপনারা করবেন কনফিগারটি দিয়ে। যে এই প্রসেসরটা নিয়েছি আমি মূলত অ্যাথলন 3000G, যেটাতে আমি মূলত ফ্রিল্যান্সিং এর শিখতে যাচ্ছি। আর প্রসেসরটা আমার কাছে স্পেশালি এই কারণে ভালো লাগছে যে বিল্ট ইন ভেগা 3 একটা গ্রাফিক্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মেনলি আপনারা আসলে ফ্রিল্যান্সিং করার জন্যই কাজ এই পিসিটি নিয়েছেন। তো ফ্রিল্যান্সিংয়ের কোন সেক্টরটিতে আপনারা কাজ করতে যাচ্ছেন? আমি মূলত ভাইয়া ডিজিটাল মার্কেটিংটা শিখতে যাচ্ছি। আচ্ছা, এবং আপনারা ওয়েব ডেভেলপমেন্ট। আসলে আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলে রাখি, মাদারবোর্ড, প্রসেসর, র্যামে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 8GB DDR4 র্যাম আছে। এছাড়া এখানে 256GB যে NVMe আছে সেখানে কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এছাড়া এখানে র্যাভেঞ্জার্স ব্র্যান্ডের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং এক্সট্রিম V3 ক্যাসিং, মনিটরটি রিলাইসিস ব্র্যান্ড, এবং সব কিছু কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটা কম্প্যাক্ট প্যাকেজ হয়ে গিয়েছে। আরেকটি জিনিস আমি মিসিং করে ফেলেছি, এখানে কিন্তু ইন্টারনেট সিকিউরিটি বিট ডিফেন্ডারও আছে। এটি হয়তো আমি আমার দর্শকদের জন্য দেখানো হয়নি। এই জিনিসটারও কিন্তু অনেক গুরুত্ব আছে। যারা নতুন পিসি বিল্ড করবেন তাদের জন্য কিন্তু ইন্টারনেট সিকিউরিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং নতুন পিসির ক্ষেত্রে ইন্টারনেট সিকিউরিটির দিকে আপনারা একটু নজর দিবেন। আসলে দর্শকদেরকে বিদায় জানাতে চাই, এবং ভাইদেরও যদি কিছু বলার থাকে অবশ্যই শেষ বেলায় বলতে পারেন আমার দর্শকদের উদ্দেশ্যে। জি ভাই, আপনাদের সার্ভিসটা খুব ভালো লেগেছে। স্পেশালি ভাই আপনি যে আমাকে রিকমেন্ডেড করেছিলেন, আমি যে লিস্ট আনছিলাম তার থেকে আপনি আমাকে বেস্ট যে সার্ভিসটা দিয়েছেন, এই কারণে আমি অনেক খুশি। প্লাস আমি আর আমাদের এলাকায় যারা কম্পিউটার কিনতে চাই আপনার দোকানকে সাজেস্ট করব। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।